আপনার এখন ডিপে জায়গা হচ্ছে না, এখন খাবারটা বেশি হয়ে যাচ্ছে, বাট আমার 1-2 দিন রাখা লাগবে, আমি কারো কাছে যাব না, বাট এই ম্যাজিক জোনটা এই কম্পার্টমেন্টের মাধ্যমে সেট করে রাখলে এখানটাও আপনি ডিপের মতো কাজ করবে। বাহ, এই ম্যাজিক রুমটা সুন্দর। ডাক্তাররা বলে যে নো ফ্রস্ট ফ্রিজ ইউজ করার জন্য, কারণ নো ফ্রস্ট ফ্রিজে খাবারগুলো সতেজ থাকে, বেশি দিন ভালো থাকে। ওকে, এবং সবথেকে দেখেন আপনারা 10 বছর কিন্তু কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস 2 in ইনভার্টার টেকনোলজি থাকতেছে। ওকে গাইস, তো আজকে দেখাবো আপনাদেরকে হায়ার ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন। দেখেন ডাবল ডোর, এপাশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যারা ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে যারা চান তাদের জন্য কিন্তু খুব অসাম কিছু কালেকশন আছে, ফুল ফ্যামিলির জন্য, ছোটোখাটো ফ্যামিলির জন্য, সব ধরনের সাইজের নাকি। তো আজকে আমরা চলে আসছি ডিএন স্টোরে, যেখান থেকে আপনাদেরকে সব ধরনের ফ্রিজের কালেকশন দেখাবো, এবং ফ্রিজগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইস এবং ধামাকা ডিসকাউন্টে থাকবে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের সঙ্গে মামুন ভাই আছেন। মামুন ভাই, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ফ্রিজ মোটামুটি এখানে কত টাকা দিয়ে মিনিমাম শুরু হয়? একেবারে মিনিমাম, এখন যেহেতু আপনার একটা ভালো প্রাইজে ভালো ব্র্যান্ডের ফ্রিজ নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল যদি ফ্রিজ নিতে চান, একটু আপনার প্রাইজের দিকে মাথায় রাখলে হবে না, প্রাইস বাহিরে রেখে একটু যদি ভালো মানের একটা ফ্রিজ নিতে চান, সেক্ষেত্রে একটু প্রাইস বাড়াতেই হবে একটু। হ্যাঁ, আপনারা সব থেকে কমে দিব আপনার 50,000 টাকার মধ্যে আমরা সর্বনিম্ন দিতে পারবো। আচ্ছা, মিনিমাম 50,000 টাকা দিয়ে হলেও নিতে পারবেন। কোয়ালিটিফুল ফ্রিজ হবে। আচ্ছা, কোয়ালিটিফুল হবে, এটা সব ফিচারগুলো আমি বলে দিব, এবং অফার কি অফার থাকবে, কি সুযোগ সুবিধা থাকবে, সবগুলো আমরা বলে দিব। জি, আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করব, সাইড বাই সাইড রেফ্রিজারেটর দিয়ে শুরু করব। ওকে, এখন আমাদের ঈদ চলে আসতেছে, বেশি জায়গা লাগতেছে, প্লাস আপনার সামনে কোরবানি ঈদ চলে আসবে। এই অফারটা কিন্তু আমাদের একেবারে কোরবানি পর্যন্ত থাকবে, একেবারে কোরবানি পর্যন্ত এই অফারটাই থাকবে, এবং হিউজ একটা ডিসকাউন্ট দেব। এবং সব প্রথমে দেখবো আমরা সাইড বাই সাইড রেফ্রিজারেটর। আচ্ছা, সাইড বাই সাইড, যেটার এক পাশে থাকবে আপনার নরমাল, এবং আর পাশে থাকবে সম্পূর্ণটাই ডিপ থাকবে। ডান পাশেরটা পুরোটাই নরমাল, আপনার নিচ থেকে উপরে কাজ করবে, এবং আপনার যেটা বাম পাশে আছে ওটা পুরোটাই ডিপ হবে নিচ থেকে উপর পর্যন্ত। এবং সবগুলো ফিচার থাকবে, ম্যাজিক জোন থাকবে, ম্যাজিক কুলিং সিস্টেম থাকবে, সবগুলো ফিচার থাকবে, এবং আপনার আলাদা আলাদা সেপস আছে, এবং টেম্পার গ্লাসগুলো আছে। এই গ্লাসগুলো আপনার মিনিমাম 20 কেজি ওয়েট নিতে পারবে, ভাঙবে না, কিছু হবে না। আর এবং এগুলো দেখা যায় যে ঘাটে ঘাটে লাগাই দিয়ে এভাবে ইউজ করতে আপনি এই সেলফগুলো চেঞ্জ করে আপনার পছন্দ অনুযায়ী আপনার যেভাবে খাবারগুলো থাকবে চেঞ্জ করে আপনি লাগাতে পারবেন। প্লাস আপনার সবগুলো, আপনার ফ্রিজটা হবে সম্পূর্ণ নো ফ্রস্ট ব্র্যান্ডের এসি হবে। কোনো ধরনের কোনো আপনার যেটা আপনার আইস, আপনার মাছ মাংস যেগুলো রাখবেন, কোনো প্রকারের আইস হবে না। আচ্ছা, আইস হবে না, প্লাস একবারে শুধু খাবারটাই শক্ত থাকবে। আচ্ছা, এবং 6 মান্থ পর্যন্ত আপনি ফ্রেশ খাবারটা পাবেন, 6 মাস পর্যন্ত ফ্রেশ খাবারটা পাবেন। বিশাল ব্যাপার। এবং যেটা শাকসবজি থাকবে নরমালে আপনার, এটা শাকসবজি বাজার থেকে আমরা যেভাবে টাটকা কিনে আনি ওইভাবে আপনার থাকবে মিনিমাম 15 দিন পর্যন্ত একেবারে ফ্রেশ টাটকা থাকবে। বাহ, কোনো প্রকার খাবারটা নষ্ট হবে না। সাধারণত কিন্তু ফ্রস্ট ফ্রিজে খাবারটা 2-3 দিনের বেশি থাকে না, খাবারটা একেবারে শুকিয়ে যায়। সেটাই। আর যদি ডিপে খাবার রাখেন, আপনার ডিপে কি করবেন, ডিপে আপনার 800 টাকা দিয়ে 1 কেজি মাংস নিয়ে আসছেন, আপনার ফ্রস্ট ফ্রিজে রাখছেন, আইস হয়ে কি হবে, ওই পানিটা থেকে খাবারটা থেকে শুষে নিয়ে আইস তৈরি করার ফলে কিন্তু খাবারটা কিন্তু 800 টাকায় থাকবে না, তখন খাবারটা খাইতে হবে 400 টাকায়। বাট নো ফ্রস্ট ফ্রিজে যদি আপনারা কিনেন, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল থাকবে, আপনার স্বাস্থ্য হেলদি থাকবে, খাবারটা আপনি ফ্রেশ থাকতেছে, খাবার নষ্ট হচ্ছে না, অনেক দিন পর্যন্ত আপনি ফ্রিজে খাবার সংরক্ষণ করে খেতে পারবেন। আচ্ছা, ওকে। এবং অনেকগুলো আপনার এটা সম্পূর্ণ হবে সাইড বাই সাইড রেফ্রিজারেটর, এবং গ্লাস ডোর হবে। এটা লিটারটা হবে 630 লিটার। 630 লিটার হবে, গ্লাস ডোর হবে, প্লাস এবং সাইডে দেখবেন আপনার লেদার কোটিং করা আছে। বাহ, আচ্ছা। এই লেদার কোটিংটা থাকার কারণে আপনার ফ্রিজে কোনো মরিচা বা ঝং বা রাশ আসবে না। মিনিমাম আপনার 50 বছরে এটা জং মরিচা আসবে না, এটা লেদার কোটিং। আগের ফ্রিজগুলো লেদার কোটিং থাকতো না, অনেকে মরিচা ধরে যেত, সমস্যা হতো, বাট লেদার কোটিং থাকাতে এখন আর এই ফ্রিজগুলোর ঝং বা মরিচা আসবে না। এবং গ্লাস ডোর থাকবে, এটা টেম্পার গ্লাস থাকবে। আপনার কখনো আপনার এইখানে কি আসলে কন্ট্রোল প্যানেলটা কি এখানে? এখান থেকে আপনি ফ্রিজটা কন্ট্রোল করবেন, ফ্রিজটা না খুলে আপনি কন্ট্রোল করতে পারবেন, এবং টাচের মাধ্যমে। আচ্ছা, অনেক সুন্দর একটা ফ্রিজ। এবং 630 লিটারের ফ্রিজটা দেব, যেটা আপনার হিউজ, আপনার একটা লিটারের ফ্রিজ দেবে 630 লিটারের ফ্রিজ। এবং ধামাকা একটা অফার থাকবে, রেগুলার প্রাইস আছে কিন্তু 1,55,000 টাকা, আমরা এখন 6,100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 48,900 টাকায়।
1,48,000 1,48,900 টাকায়। যারা আপনার কিস্তিতে নেবে তাদের জন্য একটা সুবিধা থাকবে, 12 মাসের 0% ইন্টারেস্ট এই অফারটা থাকবে। ও মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা নেবে তাদের জন্য 12 মাসে থাকবে এই অফারটা। 0% ইন্টারেস্টে আপনার 1,48,900 টাকায় থাকবে, পেয়ে যাবে। আর যারা একেবারে হ্যান্ডলি ক্যাশ নেবেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে নেবে, তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। আচ্ছা, তাদের জন্য স্পেশাল যে অফারটা থাকবে, এই অফারটা থাকবে আপনার 1,48,900 টাকা থেকে এখন আমরা দিয়ে দিব মাত্র 1,42,500 টাকায়। ও মানে যারা ক্যাশ নেবে একেবারে শোরুমে এসে ইএমআই ছাড়া যারা নেবে তাদের জন্য দিয়ে দিবে 1,42,500 টাকায়। আচ্ছা, 1,42,500 টাকা, অনেক কমে যাচ্ছে। সাথে আপনার ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, হোম ডেলিভারি দিয়ে দিব, এবং আপনার ফ্রিজের সেটআপের কিছু না, আর যে কোনো সার্ভিসের প্রয়োজন হবে একেবারে হায়ারের অথরাইজড লোক, হায়ারের ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে এই ফ্রিজটা আপনার যে কোনো সার্ভিসের প্রয়োজন হলে উনি সার্ভিস দিবেন, যেহেতু অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, একেবারে অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, ওকে। এরপরে দেখব আমরা 4 ডোরের। এটা হবে 4 ডোরের। ওকে, এটা 4 ডোরের হবে, সেম ফিচার। আর একটা হবে এবং প্রতিটা ফ্রিজে হবে একটা, দেখেন একেবারে লেটেস্ট একটা ফিচার আছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেটেস্ট ফিচার হলো আপনার টুইন ইনভার্টার টেকনোলজিটা থাকবে। টুইন ইনভার্টার টেকনোলজিটা থাকবে, যেটার কাজ হলো একটা কম্প্রেসারই থাকবে, বাট ইনভার্টারের মাধ্যমে আপনার নরমালটা আপনার চলবে, ডিপেরটা চলবে। বাট টুইন ইনভার্টার যদি না হয় সেক্ষেত্রে কি হবে, নরমালের খাবার ফ্লেভারটা ডিপে চলে যাবে, ডিপেরটা নরমালে, সেক্ষেত্রে খাবারটা ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, খাবারটা বেশি দিন আপনার খেতে ভালো লাগবে না। আচ্ছা, ওকে ওকে, চমৎকার। এরপরে আমরা দেখবো আপনার 4 ডোরের। এটাও আপনার ডিজিটাল, আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন 10, এবং সব থেকে দেখেন আপনার 10 বছর কিন্তু কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস টুইন ইনভার্টার টেকনোলজি থাকতেছে। 10 বছর মানে আপনার পুরো এক যুগ পার হয়ে গেল। 4 ডোরের একটা সুবিধা আছে, আপনার 4টা ডোর একসাথে খোলা লাগবে না, আপনি এক পাশে করে আপনার যেই পাশে খাবারগুলো আছে সেই পাশে আপনার খাবারগুলো রাখতে পারবেন প্লাস নিতে পারবেন, এবং সবগুলোই করা যাবে। এবং আপনার যেটা এটা হলো আপনার ডিপের, আপনার এটা হবে নরমাল এবং নিচের স্পেসটা হবে ডিপ, আর ডিপের গুলো হবে ড্রয়ার সিস্টেম হবে। অনেকে ড্রয়ার সিস্টেম পছন্দ করে। হ্যাঁ, ড্রয়ার আপনি আলাদা আলাদা খাবার, আপনার একটা মাছ থাকবে, একটা মাংস থাকবে, এবং আরগুলোতে ড্রয়ারগুলোতে আলাদা আলাদা আপনার জিনিসগুলো থাকবে। সেক্ষেত্রে আপনার ক্যারি করতে সুবিধা হবে, এবং সম্পূর্ণ এটাও কিন্তু নো ফ্রস্ট থাকবে, এটাও নো ফ্রস্ট থাকবে। আপনি চাইলে এক সাইড খুলে ইউজ করতে পারবেন, একটা আটকানো থাকবে, এবং এটাও সেম ফিচারে থাকবে, এটাও নো ফ্রস্ট থাকবে, এবং ডিপের খাবারগুলো 6 মাস পর্যন্ত একেবারে ফ্রেশ পাবেন, আর নরমাল এটা 15 দিন পর্যন্ত একেবারে, যেহেতু টুইন ইনভার্টার টেকনোলজি, এবং হিউমিডিটি জোন আছে এবং ড্রাই জোন আছে, দুইটা আপনি এই জোনে আলাদা আলাদা আপনার সবজি থেকে শুরু করে ড্রাই অথবা মিষ্টি জাতীয় কিছু খাবারগুলো এখানে রাখলে আরো বেশি দিন আপনার থাকবে, এবং খেতে আপনার ওই স্বাদটা ফ্লেভারটা পরিবর্তন হবে না, একেবারে আগের মতো প্রথম যেটা থাকবে ওটা থাকবে। এটাও সেম গ্লাস ডোর থাকতেছে, প্লাস সাইডে লেদার কোটিং গুলো করা থাকবে, এবং একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব। আচ্ছা, এটা রেগুলার প্রাইস আছে কিন্তু 1,55,000 টাকা, আমরা এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি 1,28,900 টাকায়। বাহ, 1,28,900 টাকা, 1,28,900 টাকা। যারা আপনার কিস্তিতে ক্রেডিট কার্ডে ইএমআই নেবে তাদের জন্য 6 মান্থে থাকবে 1,28,900 টাকা। বাহ, চমৎকার। এবং যারা আপনার ফুললি ক্যাশে নিয়ে যাবে তাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,22,900 টাকায় থাকবে। 1,22,000 টাকা থাকবে। যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবে তাদের জন্য একটা হিউজ 1,22,900 টাকায় প্লাস ফ্রি হোম ডেলিভারিটা থাকতেছে। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি আমরা কিছু ছোট মানে সিঙ্গেল ডোরের ফ্রিজে। আচ্ছা, এগুলোতে আপনার এটাও কিন্তু হিউজ একটা আপনার টুইন ইনভার্টার টেকনোলজি থাকতেছে সাইড বাই সাইড এর মতন, প্লাস 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকতেছে। এটা নেট আপনার লিটার ক্যাপাসিটি হবে 340 লিটার হবে। আচ্ছা, 340 লিটার হবে আপনার, কিন্তু এটাও তো সেম, ফ্রিজটা না খুলে আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটার একটা সুবিধা আছে, আপনি দেখবেন একটা ম্যাজিক কুলিং, এবং আপনার এখানে দেখেন লেখা আছে কম্পার্টমেন্ট। অনেকে বুঝবে এই কম্পার্টমেন্টটা কি, আমি ফ্রিজটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন একটা ম্যাজিক রুম দেওয়া আছে, এটা কিন্তু ম্যাজিকের রুম মতোই কাজ করবে। আচ্ছা, কি রকম? এবং এটা হলো ম্যাজিক রুম, উপরেটা হলো ডিপ। আপনার এখন ডিপে জায়গা হচ্ছে না, এখন খাবারটা বেশি হয়ে যাচ্ছে, বাট আমার 1-2 দিন রাখা লাগবে, আমি কারোর কাছে যাব না, বাট এই ম্যাজিক জোনটা এই কম্পার্টমেন্টের মাধ্যমে সেট করে রাখলে এখানটাও আপনি ডিপের মতো কাজ করবে। বাহ, এই ম্যাজিক রুমটা সুন্দর ডিপের মতো কাজ করবে। এবং দেখেন প্রতিটা আপনার ফ্রিজে ম্যাজিক কুলিং অপশন থাকতেছে, যে ম্যাজিক কুলিংটা আপনি খুবই দ্রুতভাবে আপনার খাবারটা একেবারে আইস করে দিবে, খাবারটা নষ্ট হতে দিবে না। এবং আপনি দেখেন নরমালটা আছে 360 ডিগ্রি কুলিং থাকবে, 360 ডিগ্রি কুলিং থাকবে। এই অপশনটার কারণে আপনার যেই সবজিগুলো রাখবেন একেবারে সবজির আলাদা সব জায়গাতেই আপনার চলে যাবে,
আপনার আইসটা এবং কুলিংটা চলে যাবে, সেক্ষেত্রে সবজিটা আরো বেশি দিন পর্যন্ত থাকবে। মিনিমাম আপনার 12 থেকে 15 দিন পর্যন্ত একেবারে রিফ্রেশ সবজি পাবেন। আচ্ছা। ডিপের খাবারটা আপনার 5 থেকে 6 মাস পর্যন্ত একেবারে একুরেটটাই পাবেন, যেরকম আমরা প্রথম থেকে বাজার থেকে যেভাবে কিনে নিয়ে আসি। জি আচ্ছা। তো এটা কন্ট্রোল প্যানেলটা এখানে না? এটা কন্ট্রোল প্যানেলটা হবে সম্পূর্ণ একেবারে না খুলে ফ্রিজটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, এবং চাইল্ড লক পর্যন্ত দেওয়া আছে। সেটিংটা দেওয়া আছে, কিন্তু মোবাইলের ভিতরে কিন্তু সেটিং অপশন থাকে, এখানেও সেটিং অপশন দেওয়া আছে। আপনি এটার পুরোটাই আপনি সেটিং করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। জি। এটা তো 10 বছরের এটা 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকতেছে। এটা প্রাইস রাখতেছি আমরা 73,900 টাকা। 73,900 টাকা। আমরা যারা কিস্তিতে ইএমআই তে নেবে ক্রেডিট কার্ডের মাধ্যমে, তাদের জন্য 6 মান্থে এই অফারটা দিব। 6 মান্থে ক্রেডিট কার্ডে 73,900 টাকায়। যারা আমাদের একেবারে ক্যাশে নেবেন, আমাদের শোরুমে আসবেন, তাদের জন্য একটা অফার থাকবে 73,900 না, আমাদের রেগুলার অফার প্রাইস থাকবে মাত্র 69,900 টাকায় থাকবে। মাত্র 69,900 টাকা। বাহ, চমৎকার। ওকে, নেক্সট। এরপরে থাকবে আপনার 319 লিটারের 319 লিটারের সেম ফিচারের সেমই আপনার, বাট লিটারটা একটু কমে যাবে। এটা হবে 340, তারপর হবে 319। সেম ফিচারগুলো থাকতেছে, ম্যাজিক কুলিং রুম থাকতেছে, ডিপ থাকতেছে, এবং ম্যাজিক রুমটাও থাকতেছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং নরমালি সেমই একেবারে আপনি দেখবেন 360 কুলিং থাকতেছে, এই অপশনটা থাকতেছে সেম ফিচারেরই। ওকে। এরপরে আমরা চলে আসবো আপনার 284 লিটারের ফ্রিজ। 284 লিটার। এটা কন্ট্রোল প্ল্যানটা হবে ভিতরে, মানে কি অপারেটটা করবেন ভিতর থেকে, মানে খুলে করতে হবে। আপনার 2 in ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, সব সময় ফ্রি হোম সার্ভিস পাচ্ছেন। আচ্ছা। আপনি ঘরে বসে শুয়ে বসে কল দিবেন কাস্টমার কেয়ারে, ওরা আপনার 24 ঘন্টার থেকে 48 ঘন্টার মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন আপনাকে হোম সার্ভিস দিবে। এই ফ্রিজটা একবার যদি বাসাতে ঢুকান, বাসা থেকে এই ফ্রিজটা আর কখনো আপনার বের করা লাগবে না। আচ্ছা আচ্ছা, মানে এতটাই কোয়ালিটিফুল। জি। ওকে। এগুলোতে সম্পূর্ণ গ্লাস ডোর থাকবে, এবং প্রতিটা ফ্রিজে হায়ার কিন্তু লেদার কোটিং করা থাকবে। আচ্ছা আচ্ছা। সাইডে লেদার কোটিং থাকবে। এই দেখেন এই ফ্রিজ, এটা আবার কিন্তু ম্যাজিক রুমটা নাই, এখানে আরেকটা অপশন দেওয়া আছে। আপনি দেখেন এই যে চিলার বক্স দেওয়া আছে, চিলার বক্স দেওয়া আছে। এই বক্সটাই যদি আপনি সেমি ডিপের কাজ করবে না, বাট আপনার যদি দধি মিষ্টি এইসব যদি খাবারটা রাখেন, এই খাবারটা আপনাকে বেশি দিন পর্যন্ত আপনার রাখতে পারবেন। কারণ নর্মালি আপনার দধি মিষ্টি রাখলে অন্য খাবারের সাথে মিশে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। চিলার বক্সের ভিতরে ওই মিষ্টি জাতীয় খাবারগুলো রাখেন, খাবারটা আরো সতেজ থাকবে এবং ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। এরপর ম্যাজিক কুলিং টু থাকতেছে, প্লাস আপনার এটাও কিন্তু আপনি 360 ডিগ্রি কুলিং অপশনটা থাকতেছে। আচ্ছা আচ্ছা। আর কন্ট্রোলটা করতে হবে আপনার এখান থেকে আপনার অপারেটটা করতে হবে ফ্রিজটা, এখান থেকে আপনার অপারেট করতে হবে। জি। ওকে। এটাও একটা ধামাকা অফার দিয়ে দিব। এবার রেগুলার প্রাইস আছে আপনার 57,900 টাকা। আপনার 6 মান্থের যারা ইএমআইতে নেবে তাদের জন্য 57,900 টাকা, আর যারা একেবারে ক্যাশে নিয়ে নেবেন তাদের জন্য একেবারে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র 51,500 টাকায় থাকবে। মাত্র 51,500 টাকায় আপনি 284 লিটারের একটা নো ফ্রস্ট ফ্রিজ নিতে পারতেছেন, যেটা হায়ারে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে, এবং গ্লাস ডোর দিতেছে। এই গ্লাস ডোরটা কখনো জং বা মরিচা ধরা তো প্রশ্নই আসে না, যেহেতু গ্লাস ডোর, প্লাস সাইডেও আপনি লেদার কোটিংটা পাচ্ছেন। ওকে। এরপরে আমরা চলে আসবো 249 লিটারের ফ্রিজ। 249 সেম ফিচারেই, বাট আপনার লিটার ক্যাপাসিটিটা কম। আচ্ছা। এটা আমরা প্রাইস আপনার রেগুলার প্রাইস আছে 54,900। যারা কিস্তিতেই আপনার ক্রেডিট কার্ডে ইএমআই নেবে তাদের জন্য আপনার অফার প্রাইস থাকবে মাত্র আপনার 6 মান্থে 0% ইন্টারেস্ট থাকবে, আর রেগুলার প্রাইস আছে 54,900 টাকা। আমরা যারা ক্রেডিট কার্ড নিতে তাদের জন্য এই প্রাইস, আর যারা একেবারে ক্যাশে নিয়ে যাবেন তাদের জন্য একেবারে কমাই দিব মাত্র 49,900 টাকা। 49,900 টাকা। এর ভিতরে আপনার পুরো ঢাকা শহরের ভিতরে যাদের জন্য, তাদের জন্য ফ্রি হোম ডেলিভারি থাকতেছে। ঢাকার বাইরে যারা নেবে তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের সেফলিভাবে আপনার বাসা পর্যন্ত আমরা দায়িত্ব নিব যে আপনার বাসায় পৌঁছে যায়। বাহ, খুব চমৎকার। আজকে আমরা হায়ারের কিন্তু একদম মোটামুটি ফ্যামিলি সাইড বাই সাইড আছে, 4 ডোরের আছে, সিঙ্গেল ডোরের আছে, সব সাইজগুলোই পেয়ে যাচ্ছেন, এবং নো ফ্রস্ট ফ্রিজ। এবং ডাক্তাররা বলে যে নো ফ্রস্ট ফ্রিজ ইউজ করার জন্য, কারণ নো ফ্রস্ট ফ্রিজে খাবারগুলো সতেজ থাকে, বেশি দিন ভালো থাকে। ওকে, তো চমৎকার। এবং গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডও কিন্তু রয়েছে, সরাসরি বাসায় গিয়ে 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, মানে একটা ফ্রিজ কিনলে আপনার এক যুগ পার হয়ে গেল। ইয়েস, সরাসরি বাসায় গিয়ে সার্ভিসটা করে একেবারে সরাসরি বাসায় গিয়ে সার্ভিস। আপনি দেখেন এখানে কিন্তু
ওদের আপনার নন Hotline স্টপ number দেওয়া সলিউশন আছে। নাম্বার আছে, একবার কল সেন্টারে নাম্বার দেওয়া আছে। Yes. এই নাম্বারে ফোন দিলে ইঞ্জিনিয়ার আপনার বাসায় চলে যাবে 24 থেকে 48 ঘন্টার ভিতরে। Okay, এমনিতে যারা অর্ডার করবে, যারা ঢাকার বাইরে নেবে, তারা কিভাবে নেবে? ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনার অর্ডার করতে হবে, তাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে যারা আছে তারাও নিতে পারবে স্ক্রিনে দেখানো নাম্বারে, বাট আমাদের শোরুমে এসে ভিজিট করলে তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে। যে গিফটটা আমরা এখন বলতেছি না, ওটা যারা আসবে আমাদের শোরুমে এসে ভিজিট করবে তাদের জন্য একটা স্পেশাল একটা অফারে গিফট থাকবে। জি ওকে, তো যারা ডিএন স্টোর থেকে যারা ফ্রিজের কালেকশন যে কোনো মডেল যারা নিতে চান, অবশ্যই আপনারা চলে আসবেন ডিএন স্টোর, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 21, 22, 23 এবং 1-2 নম্বর শপ। সরাসরি চলে আসবেন। এছাড়াও ঢাকার বাইরে থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।